আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনাদের হুন্ডা লিভোর মিটার। এই মিটারটা কমানোর জন্য না, এটা মিটারটা রিপেয়ারিং করার জন্য নিয়ে আসছে। মিটারটার কিলোমিটার ওঠে না, কিলোমিটারের সমস্যা। চেক করে দেখবো আমি আগে। এই মিটার অন হচ্ছে, মিটার সব কিছু ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই। শুধু কিলোমিটারের জায়গাটা পুরোটাই ডট ডট হয়ে গেছে। আর এমনটা যদি থাকে, আপনি যদি গাড়ি চালান, আপনার কিলোমিটার কিন্তু উঠবে না, কিলোমিটার কোনো কিছুই উঠবে না। এই ট্রিপ বাটনটা চাপতেছি, কোনো কিছুই নাই। এই যে ট্রিপ লেখা আসছে, কোনো কিছুই নাই, সব কিছু ডট ডট হয়ে গেছে। এটা মূলত আপনাদের পানি ঢোকার জন্য এই সমস্যাটা হয়ে থাকে অনেক সময়। হয়তো পানি ঢুকছিলাম, এই ট্রিপ বাটন, এই টোটাল সব কিছু ঠিক আছে, শুধু ডট ডট ঘড়ির টাইম যা কিছু আছে সব কিছু, লাইট টাইট সব কিছু ঠিক আছে। এই যে দেখেন কাটা কাটা উঠবে, সমস্যা নেই। এই যে কাটা উঠতেছে, সব কিছুই ঠিক আছে, শুধু কিলোমিটারটা ডট ডট হয়ে গেছে। তো আমি দেখবো আগে যে আপনার এটা আসলে এই সমস্যাটা কি, খুলে দেখি আমি কি হচ্ছে। খোলার জন্য নাট আছে আপনাদের, একটা দুইটা তিনটা চারটা, এই নাটগুলো আছে। এই নাটগুলো খুলতে লাগবে। এই পিছন পাশে নাট আছে, এই যে এখানটা একটা, এখানটা একটা, এখানটা একটা, এখানটা একটা। এই নাটগুলো আমি সবগুলো খুলে রাখছি। এই তুললাম, কাঁটাটা খোলার লাগবে। হালকা করে চাপ দিলে এই কাঁটাটা খুলে যাবে। কাঁটাটা খুলে গেছে, এটা উঠে গেছে। এবং এখানটায় আরও চারটা নাট আছে, এই নাট চারটা খুলতে লাগবে আমার। আমি চারটা নাট খুলে নিব আগে। আপনাদের কারো হুন্ডা লিভোর যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে, কিংবা ডিসপ্লে ফাটে গেছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে ডিসপ্লে আছে, রিকন্ডিশন হুন্ডা লিভোর মিটার আছে। কারো হয়তো বা ক্যাচিং ফাটে গেছে, উপরে গ্লাসটা ফাটে গেছে, সমস্যা নেই, যোগাযোগ করতে পারেন। আমার ডিসক্রিপশনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কল করতে পারেন কিংবা কমেন্টে জানাতে পারেন। কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে জানাবেন। এমনকি অনেক ভাইয়ের আছে যে আপনাদের অনেক দূরে আছেন, আপনারা, সমস্যা নেই, আপনারা কোরিয়ারে মাল পাঠিয়ে দিতে পারেন। আমি কমপ্লিট করে আবার কোরিয়ারে মাল আপনাদেরকে দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। যে কোনো রকমের যে কোনো সমস্যা, এই যে চারটা লক আছে, এই লকগুলো আমি আগে সোজা করে নিব। সোজা করে নিলাম। এই বোর্ডটা এবার আমি তুলি, বোর্ডটা তোলা হয়ে গেছে। এই যে দেখেন, হয়তো বা পানি ঢুকছিল। এই যে দেখেন পানি ঢোকার জন্য কী অবস্থা হয়ে গেছে, এগুলো সাদা সাদা হয়ে গেছে। তো আমি আগে মিটারটা আবার চেক করে নিব একটু। অন্য হয়ে গেছে মিটারটা। আপনারা দেখেন এখানটা দেখা দিচ্ছে, আমি অন করলে আপনার
এখানটা 5 ভোল্ট আসার প্রয়োজন। এই দেখেন ঠিক আছে। ঠিক আছে, বলে আসছে যে বেশি বাইরে হচ্ছে না। আপনাদেরকে দেখা দিচ্ছি আমি। খুলে নেব আমি আগে। এসিটা তোলার জন্য একটু পেস্ট নিব, হালকা হালকা করে হিট করব। দেখি আমি চেক করে এখন কাজটা করলাম হলো কিনা। লকটা আছে, বসানোর সময় অবশ্যই দেখে নেবেন বাঁকা যেন না বসে, নাহলে বসবে না। এই লকটা আমি বাঁকা করে দিলাম আবার। আচ্ছা, লাগাই নেব। হয়ে গেছে, কাঁটাটা বসাবো এখন। দেখি কাঁটাটা বসানোর সময় অবশ্যই একেবারে আপনার খুব সাবধানে বসাবেন। এটা কিন্তু ভিতরে খুব ছোট ছোট পিনিয়ম আছে, এটা সোজা করে হালকা শুধু চাপ দিবেন। ভিতরে সব ছোট ছোট পিনিয়ম আছে, নাহলে একটু 19-20 হলে আপনাদের এটা সমস্যা হতে পারে। এই যে দেখেন টোটালি ক্লিয়ার হয়ে গেছে। আবার দেখাচ্ছি আপনাদেরকে। 22,793 কিলো। একটা আরেকটা সিস্টেম আছে আপনাদের, সেটা আপনাদেরকে দেখাই দিই। এই যে একটা রেঞ্জ আছে এখানটায়, এই রেঞ্জটা আপনারা কীভাবে সেটিং
অফ করবেন, কিন্তু দেওয়া যায় অবশ্যই। এটাই চাপে ধরলেন 30 সেকেন্ড। এখানে টাইম সেটিং করতে পারেন আপনি। এটা দিয়ে সব কিছু রেঞ্জটাও হবে, এটাও হবে, সব কিছু কমপ্লিট হবে। দেখাচ্ছি। এটা 30 সেকেন্ড চাপে ধরবেন। গাড়িতে যখন মিটারটা লাগানো থাকবে, চাবি অফ করা অবস্থায় 30 সেকেন্ড চাপে ধরবেন। 30 সেকেন্ড চাপে ধরার পরে আপনি মনে করলেন আমি অন করলাম, আপনি চাবি অন করলেন। এই দেখেন রিমুভ হয়ে গেছে, কিন্তু রেঞ্জটা পুরোটাই রিমুভ হয়ে গেছে। দেখেন আবার দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কোনো রেঞ্জ নেই, ঠিক আছে। 30 সেকেন্ড চাবি অফ করা অবস্থায় 30 সেকেন্ড চাপে ধরবেন, চাবিটা অন করে 30 সেকেন্ড চাপে ধরবেন। চাপে ধরলেই হয়ে যাবে, বাস এটুকুই কাজ, অন্য কিছু না। আজকের ভিডিওটা আপনাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।